হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আওয়ার খুশির ছোট ছোট গল্প চ্যানেলে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারই একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে বানিয়েছি আমি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নিই। এখানে একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি আমি এবং কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে আমি ভালো মতো মেখে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট আমি ভালো মতো এভাবে মেখে নিচ্ছি যেন ভিতরের পানিটা বের হয়ে আসে। দেখুন আগে থেকে কতটা সফট হয়ে গিয়েছে বাঁধাকপিটা। এখান থেকে যে পানিটা বের হয়েছে এটা আমি ফেলে দিচ্ছি না। এখন কিছু মশলা অ্যাড করছি। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা মরিচ কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব কিছু। এই মিশানোর কাজটা একটু সময় নিয়েই করতে হবে। 3 থেকে 4 মিনিট কিন্তু আমি ভালো মতো সব কিছু মেখে নিয়েছি। এখানে আমি কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। 1 কাপ বেসন নিয়েছি, এখন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে দিয়ে দেওয়া যাবে না, একটু করে দিব আর মিশিয়ে নিব। এভাবে আমি পুরোটাই নিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 2 থেকে 3 টেবিল চামচ। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। ঠিক কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ঠিক এরকম হয়েছে। আমি এখানে 2টি সিদ্ধ ডিম নিয়েছি এবং কেটে নিচ্ছি মাঝখান দিয়ে। এটা আমি একটা ডিম 4 টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবেই কেটে নিচ্ছি। তো 2টা ডিমই আমি কেটে নিলাম। এখন নাস্তা শেপ করে নিচ্ছি। হাতে একটু ডো নিয়ে নিয়েছি আমি। এখন মাঝখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। উপর থেকে আরেকটু ডো দিয়ে আমি ডিমটা কভার করে নিব। স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন আশা করি। এরকম একটি নাস্তা শেপ দিয়ে নিয়েছি আমি। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। একটা প্যান নিয়ে নিয়েছি আমি আর বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা ডুবো তেলেই ভাজতে হবে। এখন ভালো মতো গরম করে নিচ্ছি আমি। তেলটাকে হাত দিয়ে একটু চেক করে নিলাম। এবার নাস্তা দিয়ে দিচ্ছি আমি। খেয়াল রাখবেন অল্প করে নাস্তা দিয়ে ভেজে নেবেন, নইলে একটা থেকে আরেকটা লেগে যেতে পারে। নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিব, 6 থেকে 7 মিনিট, যেহেতু কাঁচা ব্যবহার করেছি আমরা। এখন তো প্রচুর পরিমাণ বাঁধাকপি বাজারে পাওয়া যাচ্ছে, অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এবার ভাজা হয়ে গিয়েছে, আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলো নাস্তাও ভেজে নিব। যদি ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এই নাস্তাটি আবারও আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। শীতের বিকেলে এমন একটি নাস্তা থাকলে আর কিছুই লাগবে না চায়ের সাথে। তো চলুন একটা কেটে শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।